মাত্র 50 রুপিজের সাউথ ইন্ডিয়ান ফুড যেটা পেয়েছিলাম ভেলোরের স্ট্রিটে। তাদের কাছে ছিল ভ্যারাইটি রাইস, সাথে ডিমের কষা ও চাটনি। এছাড়াও ছিল ডাল বাড়া, মেডু বাড়া অ্যান্ড কার্ড রাইস। দুইজন আন্টি মিলে খুব সুন্দরভাবে কাস্টমারদের ফুড সার্ভ করতেছিল। প্রয়োজনে এক্সট্রা রাইস চাইলে দিতেছিল। দ্যাটস টোটালি ফ্রি অফ কস্ট। আমি 50 রুপিজের ননভেজ প্লেট নিয়েছিলাম, যেটার মধ্যে ছিল টমেটো রাইস, পোঙ্গল রাইস, লেমন রাইস, ভেজিটেবল রাইস, ডিমের কষা অ্যান্ড মিন্ট ফ্লেভারের একটা চাটনি। ভেজের মধ্যে রাইসের সাথে ছিল ডাল বড়া, মেরু বড়া, যেটার প্রাইস অনলি 40 রুপিস। এছাড়াও ছিল কার্ড রাইস 30 রুপিস অ্যান্ড তাদের কোয়ান্টিটিটাও হিউজ ছিল, যেটা আমার মতো একজনের পক্ষে শেষ করা পসিবল না। 50 রুপিজের এই প্লেট নিলে দুইজন শেয়ার করা যাবে ইজিলি। ইটস ডেফিনেটলি ওয়ার্থ ইট। ইচ অ্যান্ড এভরি আইটেম বেশ ভালো ছিল। গেম চেঞ্জার ছিল তাদের মিন্ট চাটনি, উইচ ইজ টু গুড। সো ভিডিওটি ভালোভাবে লাইক করতে পারো, অথবা তোমরা অলরেডি ট্রাই করে থাকলে তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারো। থ্যাংক ইউ।